সূর্য ডুবে যাচ্ছে। গ্রামের মানুষরা পুকুরের ধারে আড্ডা দিচ্ছে। হঠাৎ দূরে জঙ্গলের ভেতর থেকে একটা গর্জন শোনা যায়। হাই আল্লাহ, এই শব্দটা কি তোমরা শুনলে? মনে হয় বাঘের ডাক সুন্দর বনের দিক থেকে আসছে। আরে না না, বাঘ কোথায় আসবে গ্রামে? হয়তো শিয়াল হবে। তুমি বোঝো না বিল্লাল, গত সপ্তাহেও শুনেছি পাশের গ্রামে গরু ধরে নিয়ে গেছে বাঘ। বাবা রে, আল্লাহ আমাদের হেফাজত করুক। রাত নামার আগে সবাই ঘরে যা। তারপরে সবাই যার যার ঘরে চলে যাই। রাতে একটা বিশাল বাঘ ঝোপ থেকে বের হয়ে গ্রামমুখী হচ্ছে। নিজের মনে কথা বলছে, আহা, জঙ্গলে শিকার কমে যাচ্ছে দিন দিন। মানুষ গাছ কেটে নিচ্ছে, নদীর মাছও কমে গেছে। আমি কি খেয়ে বাঁচব? আজ গ্রামে যাব, হয়তো কিছু পাবো। এইগুলো বলে সে গ্রামের দিকে যাই। চাঁদের আলোয় গ্রামের মাঠ। বাঘ ঢুকে পড়েছে, গরুর গোয়াল ঘরের দরজায় থাবা দিচ্ছে। ভেতর থেকে গরুর ডাক শুনে গ্রামের মানুষ দৌড়ে আসে। চিৎকার করে, সবাই লাঠি নিয়ে এসো, বাঘ এসেছে। করিম লাঠি হাতে, বাঘরে এভাবে ছেড়ে দিলে কাল পুরো গ্রাম খালি হয়ে যাবে। বাঘ গলজে উঠে মানুষের সামনে এসে দাঁড়ায়। তোমরা ভয় পেও না, আমি শুধু খাবারের খোঁজে এসেছি। তোমরাই আমাদের বন কেটে নিচ্ছ, নদী শুকিয়ে দিচ্ছ, তাই বাধ্য হয়ে তোমাদের দিকে আসতে হচ্ছে। হালিম কাঁপা কণ্ঠে, বাঘ কথা বলে। আসমা আকাশের দিকে তাকিয়ে, আল্লাহ, এ কি পরীক্ষা। রহিম দৃঢ় কণ্ঠে, শোনো বাঘ ভাই, তুমি যদি আমাদের গরু ছাগল খেয়ে নাও, আমরা বাঁচব কিভাবে? বাঘ নরম স্বরে, আমি বুঝি, কিন্তু আমি তো বনেই থাকতে চাই। তোমরা প্রতিদিন গাছ কাটছ, শিকার করছে মানুষ, নদীর মাছ ফুরিয়ে যাচ্ছে, আমার পরিবার না খেয়ে মরছে। বলো, আমি কোথায় যাব? করিম চোখে পানি এসে যায়, সত্যিই তো, আমরাই তো বন ধ্বংস করছি। বিল্লাল চিন্তায় পড়ে, তাহলে আমাদের কিছু করতে হবে। হালিম, আমরা বন কাটা কমাবো, আবার গাছ লাগাবো, নদীতে মাছ ছাড়বো। তুমি আমাদের গ্রামে আর আক্রমণ করবে না। বাঘ চোখে শান্তি ঝরে, যদি তোমরা প্রতিশ্রুতি দাও বনকে রক্ষা করবে, তবে আমি আর গ্রামে আসব না। রহিম, আমরা সবাই কথা দিলাম, বন বাঁচলে আমরা বাঁচব, তুমি বাঁচবে। গ্রামের সবাই একসাথে জোরে, বন বাঁচাও, জীবন বাঁচাও। বাঘ সন্তুষ্ট গর্জন দিয়ে জঙ্গলের দিকে ফিরে যায়। ঠিক আছে মানুষ, আজ থেকে আমরা বন্ধু। গ্রামের মানুষ গাছ লাগাচ্ছে, নদীতে মাছ ছাড়ছে। দূর থেকে বাঘ দাঁড়িয়ে তাদের দিকে তাকিয়ে আছে। তার চোখে আর ক্ষুধার আগুন নেই, আছে শান্তির আলো।